আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরি মরি পলে পলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে যেন না করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় মধ্যদলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। Thou hast made me endless, such is thy pleasure. This frail vessel thou emptiest again and again, and fillest it ever with fresh life. This little fruit of reed thou hast carried over hills and dales, and hast breathed through it melodies eternally new, at the immortal touch of thy hands. My little heart loses its limit in joy, and gives birth to utterance ineffable. The infinite gifts come to me only on these very small hands of mine. Ages pass, and still thou pourest, and still there is room to fill. আমারে তুমি অশেষ করেছ, এমনই লীলা তব। ফুরায় ফেলে আবার ভরেছ জীবন নব নব। কত যে গিরি, কত যে নদী তীরে বেড়ালে বহি ছোট এ বাঁশি তীরে। কত যে তান বাজালে ফিরে ফিরে, কাহারে তাহা কব। তোমারই ওই অমৃত পরশে আমার হিয়াখানি হারালো সীমা বিপুল হরষে উথলি উঠে বাণী। আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান দিবসে বিভাবরী। হলো না সারা কত না যুগ ধরি, কেবলই আমি লব। রূপনারায়ণের কোলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। মৃত্যুর দুঃখের তপস্যায় জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। On Rupnarayan's bank, I awoke and knew the world was no dream. In blood's alphabet, I saw my countenance. I knew myself in blow on blow received, in pain on pain. Truth is hard, and I love that hard. It never deceives. This life's a penance of suffering unto death, to gain truth's terrible price.
to clear all deaths in death. প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল। দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর। When existence first manifested itself, the first day's sun asked, "Who are you?" There was no answer. Years passed. The day's last sun put its last question on the shore of the Western Ocean in a hushed evening. Who are you? But got no answer. দূরে বহু দূরে স্বপ্নলোকে উজ্জয়িনীপুরে খুঁজিতে গেছেন কবে শিপ্রা নদী পারে মোর পূর্বজনমের প্রথমা প্রিয়ারে। মুখে তারে লৌধ্র রেণু লীলাপদ্ম হাতে, কর্ণমূলে কুণ্ডকলি কুরুবক মাথে, তনুদেহে রক্তাম্বর নিবিবন্ধে বাঁধা, চরণে নুপুরখানি বাজে আধা আধা। বসন্তের দিনে ফিরেছিল বহু দূরে পথ চিনে চিনে, মহাকাল মন্দিরের মাঝে তখন গম্ভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে। জনশূন্য পুণ্যবিধি ঊর্ধ্বে যায় দেখা, অন্ধকার হর্ম পরে সন্ধ্যারশ্মি দেখা। প্রিয়ার ভাবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন, দ্বারে আঁকা শঙ্খচক্র তারি দুই ধারে, দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ে। তরুণের শ্বেতস্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসি দম্ভ পরে। প্রিয়ার কপদগুলি ফিরে এলো ঘরে, ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পরে। হেনকালে হাতে দীপ শিখা ধীরে ধীরে নামিয়ে এলো মোর মালবিকা। দেখা দিল দ্বার প্রান্তে সোপানের পরে, সন্ধ্যার লক্ষ্মীর মতো সন্ধ্যা তারা করে। অঙ্কের কুমকুম গন্ধ কেশধূপবাস, ফেলিল সর্বাঙ্গে মোর উতলা নিঃশ্বাস। প্রকাশিল অর্ধচ্যুত বসন অন্তর, চন্দনের পত্র লেখা বাম পয় ধরে। দাঁড়াইল প্রতিমার প্রায় নগর গুঞ্জন ক্ষান্ত নিস্তব্ধ সন্ধ্যায়। মোরে হেরি প্রিয়া ধীরে ধীরে দীপখানি দ্বারে নামাইয়া আইল সম্মুখে। মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধালো শুধু সকরুণ আখি, হে বন্ধু আছো তো ভালো? মুখে তার চাহি কথা বলিবারে গেনু, কথা আর নাহি। সে ভাষা ভুলিয়া গেছি, নাম দোহাকার দুজনে ভাবিন কত, মনে নাহি আর। দুজনে ভাবিন কত চাই দোহা পানে, অঝরে ঝরিল অশ্রুর স্পন্দ নয়নে। দুজনে ভাবিন কত দ্বার তরুতলে, নাহি জানি কখন কি ছলে। সুকোমল হাতখানি লুকাইয়া আসি আমার দক্ষিণ করে, কুলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো। মুখখানি তারে নতবৃন্ত পদ্ম সময় বক্ষে আমারে নামিয়া পড়িল ধীরে। ব্যাকুল উদাস নিঃশব্দে মিলিল আসিয়া নিঃশ্বাসে নিঃশ্বাস। রজনীর অন্ধকার উজ্জয়িনী করে দিল লুপ্ত একাকার। দীপদার পাশে কখন নিবিয়া গেল দুরন্ত বাতাসে। শিপ্রা নদী তীরে আরতি থামিয়া গেল শিবের মন্দিরে।
A long, long way away in a dream world in the city of Ujjain. By the river Shipra, I once went to find my first love from a previous life of mine. Lodha pollen on her face, the lion's lotus in her hand, Kunda bars perched on her ears, Kurabaks pinned to her hair. On a slim body, a red cloth vest not bound, ankle bells making a faint ringing sound. On a spring day, I wandered far, figuring out my way. In the Shiva temple, in solemn tones just then, the evening service began to resound. Above the empty shopping arcades gleamed on darkened buildings the lust of the evening sun. At last I reached by a narrow, winding road my love's house, secluded and remote. Count shell and wheel were painted on her door. On either side stood a young kadamba tree, graying like suns. A carved lion's, majestic and proud, sat above the white column of the gate. All her pet doves returned to their dovecote. Her peacock slept, perched on a golden rod. At such a time, a lighted lamp in her hand, slowly, my Malavika came down. She appeared outside the door, above the stairs, like a goddess of evening, holding the evening star. Her saffron-scented limbs and incensed hair shed all over me gusts of their restless breath. Her drapery slightly slipped, by chance revealed tracery of sandal painted on her left breast. Like a statue she stood in that quiet evening when the humming city was mute. Seeing me, my love slowly, ever so slowly, put her lamp down, came before me, put her hand in mine, and without words asked with her tender eyes, "Hope you are well, my friend?" I looked at her face, tried to speak, but found no words. That language was lost to us. We tried so hard to recall each other's name, but couldn't remember. We thought so hard as we gazed at each other, and the tears streamed from the unflickering eyes. We thought so hard by the door, beneath the tree, and I don't know when, under what pretext, her soft hand slid into my right hand like a bird of evening seeking its nest. And slowly her face, like a drooping lotus, came to rest on my breast. Keen with yearning, they mingled quietly, her breath and my breath. Night's darkness swallowed the city of Ujjain. The wild wind blew out. The lamp left by the door in the Shiva temple on the river Shipra's bank. The evening service came to an abrupt end. দুঃখের আঁধার রাত্রি বারে বারে এসেছে আমার দ্বারে। একমাত্র অস্ত্র তার দেখেছিনু কষ্টের বিকৃত ভান, ত্রাসের বিকট ভঙ্গি যত, অন্ধকারে ছলনার ভূমিকা তাহার। যতবার ভয়ের মুখোশে তার করেছে বিশ্বাস, ততবার হয়েছে অনর্থ পরাজয়। এই হারে জিত খেলা জীবনের এই মিথ্যা কুহক, শিশুকাল হতে বিজড়িত পদে পদে বিভীষিকা, দুঃখের পরিহাসে ভরা, ভয়ের বিচিত্র চলচ্ছবি, মৃত্যু
মৃত্যুর নিপুণ শিল্প বিকীর্ণ আধারে।